নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমি আমার পরবর্তী ভিডিও নিয়ে। তো এই হলো আমাদের ট্রেন, যেটা হাওড়া স্টেশনে 23 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। তো আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি, আমাদের কোচ নাম্বার S6। তো আমরা সেই কোচ নাম্বারের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, অনেকটাই মাঝখানের দিকে পড়বে আমাদের কোচ। তো দেখা পাচ্ছ এই আমাদের হাওড়া পুরী স্পেশাল ট্রেন। আস্তে আস্তে আমরা ট্রেনের দিকে উঠবো, এই চলে আসছে সবাই, এরা এবার আস্তে আস্তে ট্রেনে উঠবে। তো এই আমাদের সঙ্গে আমার দিদি, জামাইবাবু আর আমার ভাগ্নিকে তোমরা এক্ষুনি দেখাই পাবে, সে সামনে নাচানাচি করবে। বলতে বলতে হাজির হয়ে গেছে, দেখো আয়নার মধ্যে, দেখো তোমরা, এই দেখো সামনে কি করছে, দেখো বলতে বলতেই হাজির। বন্ধুরা, আমরা এবার প্ল্যাটফর্ম ছেড়ে দিয়েছে, হাওড়া স্টেশন থেকে গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা এই আস্তে আস্তে চলে যাচ্ছি পুরীর উদ্দেশ্যে। হাওড়া পুরী স্পেশাল প্ল্যাটফর্ম থেকে গাড়ি ছেড়ে দিয়েছে, আস্তে আস্তে গাড়ি এগিয়ে চলেছে আমাদের ডেস্টিনেশনের দিকে। থ্যাংক ইউ। এই আমাদের খাওয়ার পর্ব চালু হয়ে গেছে, দেখা পাচ্ছ ডিম, আলু কষা আর রুটি। সব আমরা টায়ার্ড হয়ে পড়েছি, খিদে পেয়েছে, রাত অনেক হয়েছে, তো এবার আমরা খাবো। তো বন্ধুরা, কখন সকাল হয়ে গিয়েছে বুঝতেই পারিনি, দেখা পাচ্ছ তোমরা সবাই রেডি হয়ে গেছে নামার জন্য। সামনে পুরী প্ল্যাটফর্মও চলে এসছে, দেখাচ্ছি তোমাদের, একটু ধৈর্য ধরো। তো বন্ধুরা, এই সেই পুরী প্ল্যাটফর্ম, পুরী স্টেশন। আমরা সবাই এবার আস্তে আস্তে হাঁটতে হাঁটতে পুরী স্টেশনের বাইরের দিকে যাব, যেখান থেকে আমরা গাড়ি নিয়ে পুরী সি বিচের দিকে যাব। তো আমরা এই আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। এটা পুরী প্ল্যাটফর্মের আউটসাইড, তোমরা বাইরে থেকে দেখা পাচ্ছ। সময় সকাল 7:10। আমরা অনেকক্ষণই বাইরে ছিলাম, আরও 15-20 মিনিট আগেই আমরা পৌঁছে গেছি এখানে। তো এটা পুরীর অটো স্ট্যান্ড, এখান থেকে গাড়ি নিয়ে তোমাকে যেতে হবে পুরীর দিকে।
দেখা পাচ্ছ তোমরা, এখানে রেট ফিক্সড থাকে, কোনো 2 নম্বরই হয় না। তোমরা নিজেরাই টিকিট করে নিতে পারো অথবা গাড়ির সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। যেমন আমরা এই অটো কাকুর সঙ্গে কন্ট্যাক্ট করে অটো কাকুর গাড়িতে যাচ্ছি। খুব বেশিটা ডিস্টেন্স নয়, মাত্র 2-2.5 কিলোমিটারের ডিস্টেন্স। তো দেখতে দেখতে আমরা প্রায় চলেই এসেছি পুরী সি বিচের কাছে। তো শত অপেক্ষার পরে চলে এসেছি বন্ধুরা পুরী সি বিচে। দেখা পাচ্ছ তোমরা কতটা সুন্দর দৃশ্য, মাইন্ড ব্লোয়িং।